শুনুন, পশ্চিমবাংলা কোন কোন চুরির অভিযোগ দেখতে পেয়েছে? চাকরি চুরি, কয়লা চুরি, রেশন চুরি, এইসব বাংলা দেখে নিয়েছে। এবার একটা নতুন শুনুন। সরকারি প্রকল্পের পাইপ পাচার করতে গিয়ে ধরা পড়ে গিয়েছে একজন। কে ধরা পড়েছে? যে ধরা পড়েছে সে নিজেও একজন তৃণমূল নেতা। শোরগোল পড়ে গিয়েছে ভাঙড়ে। দিয়ে আর পাইপ সব চুরি করে করে বিক্রি করছে। ওই পঞ্চায়েতের স্বামী, টিএমসির পঞ্চায়েত সিদ্দিক মল্লিক। ভাঙড় বিধানসভার পোলেরহাটের সাতুলিয়া এলাকা, সেখানে চাষের কাজে সুবিধার জন্য সরকারি প্রকল্পের কাজ চলছে। অভিযোগ, সেই প্রকল্পের পাইপ ভ্যানে করে অন্যত্র বিক্রি করে দেওয়ার চেষ্টা চলছিল। ভ্যানটিকে হাতে নাতে ধরে ফেলে স্থানীয়রা। পাইপ নিয়ে আমি যাচ্ছিলাম পাথরঘাট। কোথা থেকে নিয়ে এসেছেন? আমি পঞ্চায়েতের বাড়ির থেকে নিয়ে যাচ্ছিলাম। কে বলেছিল? পঞ্চায়েত। নাম কি? সিদ্দিক মল্লিক। ভ্যান চালক যে সিদ্দিক মোল্লার নাম বললেন, তিনি স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী তথা তৃণমূল নেতা। তার বিরুদ্ধেই উঠেছে সরকারি পাইপ পাচারের চেষ্টার অভিযোগ। বিক্রি করছে পারুলি বিবি, তানার স্বামী সিদ্দিক মল্লিক। তারা কেন বিক্রি করছে? তারা বিক্রি করছে, ওদের দুর্নীতি। টিএমসির কালচারটাই এই। আমাদের 71 নম্বর বুথের যিনি টিএমসি পঞ্চায়েত সদস্য, এই পাইপগুলো চুরি করে বেচে দিচ্ছে। হ্যাঁ, যে চাষির হাতে আরো 4টে স্পাউট বাড়ে, সে কাজ না করে চাষি আরো বেচে খেয়ে নিচ্ছে। এনারা চাষিদের অর্ধেক কাজ করে বাকি অর্ধেক পাইপ চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। চুরি করেছে সিদ্দিক মল্লিক, এখানকার অবৈধ পঞ্চায়েত মেম্বার। কোন দলে? তৃণমূলের। আজকে ভাঙড় সাতুলিয়াতে যে ঘটনাটি ঘটেছে সেটা শওকত মোল্লার অনুপ্রেরণাই ঘটেছে। এই তোলামূল নেতারা এত চুরি করেও এদের এখনো পেট ভরেনি। তিনি টেন্ডার পেয়েছিলেন, তিনি পরিষ্কার বলেছেন যে পাইপ আমার যেটুকু মাল লাগাচ্ছিল আমি লাগিয়ে দিয়েছি। যেটা উদ্ভিদ আছে প্লাস্টিকের পাইপগুলো আমি ওনাকে দিয়েছি স্কুলের ডেভেলপের জন্য। এখানে সদস্যর কোনো ভূমিকা নেই। তৃণমূলের জমানায় চুরি দুর্নীতি নতুন কিছু নয়, কিন্তু গ্রামের সামান্য প্রকল্পের পাইপও পাচারের অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। আরো কত কি যে দেখতে হবে কে জানে। রিপাবলিক বাংলা। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।